हेलो माय डियर फैमिली, वेलकम बैक टू माय यूट्यूब चैनल। तुम्हारा सबाई केमन आछो? आशा करछि सबाई भालो आछो आर आमिओ भालो आछि। सो चले एलाम नतून एकटा भिडियो निये आमार ई यूट्यूब चैनले। तोमादेरके अनेक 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 स्वागत ई नतून भिडियोते। सो चलो आजकेर भिडियोटा कि होच्छे सेटा तो देखते हबे, आर एकटा दारुण रेसिपि शेयर करब सेटा सबार प्राय सबारई प्रिय फेवरेट जिनिस। तो आमार तो खूब फेवरेट आर प्राय बाड़िते रान्ना करा हय। तो चलो आजके सेटा तोमादेर साथे शेयर करब। सो चलो रान्नाते जाओया जाक। सो फाइनली रान्नाघरे चले एसेछि आर ई चालटा भिजिए रेखेछिलाम प्राय एक घंटार काछे, एक घंटा ना होक पौने एक घंटा। तो देखते ही बुझते ही पारछो देखे, तो चालटा आमार मोटामुटी जतटा दरकार ततटा भिजे गेछे। आर एदिके आमि किछु किछु रेडी करे निएछि रान्नार जन्य। तो ए जे बेरेस्ता भेजे निएछि, ओदिके चालटाओ आमि भिजिए निएछि। तोमरा बुझते पारछो जे कि होते चलेछे। आर एदिके पेंयाज लंका तारपरे जा जा लागबे सेगुलो रेडी करे निएछि। एइ जे पेंयाज तो मैं आगे तो बेरेस्ता भेजे नहीं चाहिए, पेंयाजा तो चिकेनर जो लागे, तो तार जोनो एटा चिकेनर जोनो और लंका और एदिके आदा आछे रसुन आछे सब कुछ छाड़ानो कमप्लीट हो गए हमार। तो ये रेडी हो गए, शुदू ये भाटते हबे। तो चलो हमें बेटे रेडी करे नहीं, और एदिके आमी आलू भाजाटा बसिए दी कारण झटपट रेडी करते हबे। ये देखते आलूगुलो कि सुंदर देखते लागछे, किछु किछु आलू गोटा रेखेछि कारण छोटो छोटो छिलो और ओर मध्ये जाते मसला ढोके तार जन्य ओटा आमी एकटुखानि माने केटे निएछि, गागुलो एकटुखानि छिड़े छिड़े दिएछि। सो आलू भाजाटा तुले निएछि, आमी आदाटा बाटाटा दिलाम ते, तो एकटु हेल्प करे दिच्छे छोटो माने आमार छोटो बोन जा, तो ओ एकटु हेल्प करे दिच्छे। तो आर एदिके आमी जलटा बसिए दिएछि भातटा, जे चालटा आमी रेडी करे निएछिलाम। सो ओई चालटा एखाने बसाबो तार जन्य एखाने ई जलेर मध्ये घी दिए दिएछि, तारपरे मसला। एबारे बोली कि रान्ना होच्छे सेटा तोमरा सबाई आशा करी बुझते पारछिले। तो आमी आबार बोले दिलाम जे एखाने बिरियानी रान्ना करछि, तो ओर जन्य तोमादेर साथे शेयार करछि आमी बाड़िते किभाबे बिरियानी रान्ना करी आर कि कि मसला एखाने निच्छि। एई जे देखते पाच्छो गोलापेर पापड़ी थेके तारपरे एलाच दारचिनी लवंग, तबे जा जा लागे बिरियानी तो सब किछुई आछे। तो हमें एगल एक एलाचगल एक फाटी फाटी नहीं, कारण एलाचटा प्राय बाड़ी करी तुम्हारे बल्लम, तो एलाचटा एक कमे गए तक एक फाटी फाटी नहीं एक कपड़े को बेधे हमें जले देव, कारण सब एकसाथे जलर मध्य दी कि भात साथे मिक्सड हो गए खेते भलो लागे ना, वोजी दिलम ना। तो जैक, तो ये एक नुठी मतन बांधब बेधे, ये देखते बेधे नहीं जलटा फुटचिल घी दिए हमें रेडी कर नहीं। सो ओई जलर मध्य दिए देव, ये हाँड़ीटा बसिए नहीं मध्य हमें अब दिए देव, ये दिए दिल। चलो जलटा गरम हो चाल देव दिए भात रेडी करब, तो हमें एकटूखानी खेटे दीची घी दिए। सो गाइस हमें भालो करे एकटा नाड़िए निच्छि, जेहेतु एर मध्ये लवण दिएछि आर बिरियानिर मध्ये भातेर समय जदि लवणेर मेजारमेंटटा ठीक ना थाके ताहले बिरियानी खेते मजा लागे ना, तो भातेर मध्ये भालोभाबे लवण जाय ना। सो एई जे भातटा आमि आगे चालटा ओटा नाड़ानोर पर चाल दिए दिएछिलाम सेटा तोमादेर काछे स्किप करे गेछि। तो जाइ होक भातटा फुटछे देखतेई पाच्छो, आर एटा 75% रेडी हये गेले आमि नामिये नेब, कतटा झुरझुरे होयेछे सेटा तोमादेरके देखाबो। सो आमि एखानटा भয়েসটা দেই কারণ হচ্ছে এখানে রান্নাঘরে অনেক কথা হয়, তারপরে রোডে পাশে বাড়ি আমাদের, তার জন্য অনেক গাড়ি যায়, তার জন্য ভয়েসগুলো মানে পরে আমাকে অডিও অ্যাড করতে হয় তার জন্য। সো যাই হোক, তো চলো চিকেনের জন্য এখানটা পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো এখানে চিকেনটা রান্না হবে আর এদিকে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখানে মাংসের মধ্যে ফাইনালি যেটা প্রয়োজন দই রসুন আদা পেঁয়াজ হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো তো গোলমরিচ গুঁড়ো এগুলো দিয়ে আমি এটা মিক্সড মানে ভালোভাবে মশলাগুলো মিক্সড করে এটা ম্যারিনেট করে আর এটা প্রায় আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। নিয়ে এবার চিকেনটা আমি রেডি করব, রেডি করে নিয়ে তারপর তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে মানে লেয়ার দেওয়ার সময়, চিকেনের লেয়ার মানে চিকেন না বিরিয়ানির লেয়ার দেওয়ার সময়। সো চলো, আর এখানে একটা জিনিস রেডি করেছি কি বলো তো, সত্যি কথা বলতে দুধটা ফ্রিজে ছিল না আমার মাথায় ছিল না, তো তার জন্য জল দিয়ে আমি কালারটা গুলে নিয়েছি আর ওইদিকে মাংসটা রেডি হয়ে গেছে আর ঘি। চলো লেয়ার দেবো আর ঝটপট করে আমি দেখাচ্ছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ঘড়ির দিকে তাকাতে তাকাতে দেখতে পেয়ে গেছে 3টে বেজে গেছে আর সবার খিদে পেয়ে গেছে, ওই জন্য ভিডিওটা আমি তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে মানে গোলাপ জল কেওড়া জল ঘি আলু সব রেডি হয়ে গেছে, এবার লেয়ার দেবো। এই যে দেখতে পাচ্ছ ভাতটা কতটা ঝুরঝুরে হয়েছে আর আমি মানে কারোর গায়ে কোনো ভাত লেগে নেই তেমনভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে হাঁড়ির গায়ে ভালোভাবে ঘি মিক্সড করে
আর ভাতটা লেয়ার দেওয়া হচ্ছে, প্রথমেই ভাতটা লেয়ার মানে ঘি দিয়ে তারপরে ভাত দেওয়া হচ্ছে, তারপরে আলু দেওয়া, তারপর চিকেন দেওয়া হবে। সো লেয়ারটা ওরা দুই ভাই মিলেই দেয়, তো আমি দিই না, কারণ ওরা দুই ভাই এই কাজটাকে করতে খুব ভালোবাসে, তার জন্য ওরা এই কাজটা করে। তো যাই হোক, তো চলো ওরা এই কাজটা করে রেডি করে দিক, তারপরে আমি আবার মানে যখন বিরিয়ানি রেডি হয়ে যাবে তখন সেটা তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এদিকে পেঁয়াজ শসা যেটা আর কি স্যালাড বিরিয়ানি ছাড়া মানে ওটা ছাড়া আর কি অন্ধ। তো যাই হোক, মানে আমার তো বিরিয়ানি হতে ওটা না হলে ভালোই লাগে না, তো ওটাও রেডি করে নিয়েছি। আর এদিকে যে বেরেস্তা বেরেস্তা দিয়ে আমি ভালোভাবে রেডি করে নিয়ে এটাকে দমে দেবো। আর এদিকে তোমাদেরকে বললামই পেঁয়াজ লঙ্কা শসা কেটে রেখেছি, এই যে তো স্যালাডও রেডি, এদিকে বিরিয়ানি দমেও বসিয়ে দিয়েছি। দিয়ে এবার রেডি হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো বিরিয়ানির রিভিউ। তো তোমরা দেখতে পাচ্ছ, তো রিভিউতে তো যাওয়া যাক কেমন লাগবে, মানে আজকের শর্টকাট বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো পরে তোমাদের সাথে কথা বলছি। তো বিরিয়ানি দম হয়ে গেছে, তো খুলে দেখাচ্ছি তোমাদেরকে, সেটা তোমাদেরকে একবার দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, পুরো দোকানের মতন জুসি জুসি একটা অয়েলি অয়েলি ভাব আছে, দেখলেই বুঝতে পারবে। সো চলো, এবার ছেলে রিভিউ দেবে বলে বসে আছে, আর ও সত্যি কথা বলতে ক্যামেরার সামনে আসেই যখনই বলি রিভিউ দিতে আমার কথা শুনে রিভিউ দিতে চলে আসে। আর সত্যি কথা বলে বাচ্চা ছেলে তো খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছিলো। সো যাই হোক, ওর মুখ দেখলেই বুঝতে পারবে কতটা কি ভালো হয়েছে, কেমন হয়েছে, আর চিকেনটা কতটা সফট হয়েছে। যখন চিকেনে কামড় দিয়ে খাবে তখনই বুঝতে পারবে যে কেমন কি হয়েছে। সো দেখো মুখটা দেখলেই মনে আমি তো সত্যিই খুব খিদে পেয়ে গেছে আমার রাজপুত্তরে। তো ও খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিক। পাশে আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে আছে খাওয়ার জন্য, ওদিকে খাওয়া শুরুও করে দিয়েছে সবাই। সো আমি বাকি আছি, ভিডিওটা কমপ্লিট করে খাবো। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, আর ফুল ওয়াচ করো ভিডিওটা, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই করে জানাবে। সো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সো গাইস, টাটা।